হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কাস্টমার ইন্ডে কীভাবে প্যাসপোর্ট দিয়ে টিজে বক্সে ফাইবার করে জোড়া দেয় সেটা আমি আপনাদের দেখাবো। এই টুপোর্টের একটি টিজে, এটার ভিতরে আমরা এখন ফাইবার কেটে ধরবো। ফাইবারটা যেহেতু ছোটো টিজে, একটু 1 মিটারের কম, সুন্দর করে ফাইবারটা কাটতে হবে যাতে এরপরে ফাইবারটি ভালো করে পরিষ্কার করতে হবে। ফাইবারটি পরিষ্কার হয়ে গেছে। এখন ফাইবারটি আমরা টিজেতে ভরবো। টিজেতে ভরার সময় অনেকে কী করে, এইভাবে ভরে। এইভাবে ভরলে ফাইবারটা আঘাত পরে অনেক সময় ভেঙে যায়। ফাইবারটা এইভাবে ভরা যাবে না, আগে কোর ভরতে হবে। কোর ভরে তারপর আস্তে আস্তে মাথা ধরে টান দিতে হবে। এরপরে ফাইবারটি ভালো করে টাইট দিতে হবে। টাইট হয়ে গেল। এই আমরা কাজের সুবিধার্থে আপনাদের আগেই একটা 5 মিটারের প্যাসপোর্ট থাকে। আমি আগে থেকে কাজের সুবিধার্থে 5 মিটারকে 2.5 মিটার করে কাইটা রাখছি। এবং খেয়াল রাখতে হবে ভালো মানের প্যাসপোর্ট ইউজ করতে হবে। ভালো মানের প্যাসপোর্ট না ইউজ করলে অনেক সময় লেজার ভালো পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি ফাইবারটা আগে এভাবে কেটে নেব। তারপরে এইটা কেটে নেব। অনেকভাবে এই প্যাসপোর্টটি ভরে। সেক্ষেত্রে আমরা প্যাসপোর্টে এদিক দিয়ে ভরবো না, এদিক দিয়ে অনেকে ভরে টিস্যু দেয়। এদিক দিয়ে ভরলে অনেকে লেজার হাই হয়ে অনেক সময় সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা যেই জায়গাটা ফাইবারটা ভরছি তার উপর দিয়ে, ঠিক উপর দিয়ে যেইভাবে ঠিক আস্তে আস্তে টান দিতে হবে। টান দিয়ে তারপরে সে আমরা এখন ফাইবারটি জোড়া দেবো। সে আমাদের ব্লু করে লেজার আসছে। এরপরে আমরা এই জায়গায় 4 কোটের ফাইবার টানছি, কিন্তু আসলে 4 কোটের ফাইবার টানবেন না। 2 কোটের ফাইবারটা টানলে আমাদের মিটার প্রতি 2-3 টাকা বাঁচবে। আমরা যেহেতু 3টি করেই অবশিষ্ট আমাদের ওএনওর লাইন, সেহেতু এই 3 কোরের প্রয়োজন নাই। এমসির লাইন যারা করে তারা এই যে অনেক সময় এই কোর রাখে এবং এ দিয়ে অন্য জায়গায় লাইন দেয়। সেক্ষেত্রে আমরা রাখবো না, যেহেতু ওএনওর লাইন আমরা সুন্দর করে কেটে ফেলাবো। এটা টিজের আসলে সৌন্দর্যের জন্য আমরা কাটলাম। এরপরে আমরা জোড়া দেব। জোড়া দেওয়ার আগে সেক্ষেত্রে সিলিভারটি ভরে নিতে হবে, খেয়াল রাখতে হবে।
জোড়াটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সিলিভারটিকে হিট দিব। আমাদের হিটটি কমপ্লিট হয়ে গেছে। আর একটু হিট দিয়ে হিটটি কমপ্লিট হয়ে গেছে। সাইলেন্সের মাধ্যমে বোঝালো। অবশ্য এই জায়গায় হাত দিবেন না, এটা গরম থাকে তো। আসলে এখন আমরা লেসিং করব। সুন্দর করে লেসিং করলাম। তো একটা জিনিস আপনাদের বলি, লেসিং করার পরে অনেক সময় এটা বের হয়ে যায়, এই জন্য আমরা একটু ট্যাপ মারিয়ে দিই। ট্যাপ মারলে ভালো থাকে। তো এই জিনিসটা মারিয়ে দেবেন। এরপরে আমরা টিজার বক্সটি সুন্দর করে আটকে দেব। এখন এই একটি মজার জিনিস, অনেকে এইভাবে প্যাচ দিয়ে দেয়, ট্যাপ দিয়ে এইভাবে প্যাচ দিয়ে দেয়। সেই ক্ষেত্রে এইভাবে প্যাচ দিয়ে দিলে, আগে আমরা এইভাবে প্যাচ দিতাম, সেক্ষেত্রে দেখা যাইতেছে কি প্যাচ দিলে কাস্টমারটা এরকম একটা ব্যান্ড দেয়, ব্যান্ড দিলে এইভাবে একটা বাস খেয়ে লেজারটা হাই হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এরকম করে দেবো না, একটা দিব না, একটা জিনিস সুন্দর করে আমরা এটারে এইভাবে ভাঁজ দিব। সেম এই ভাঁজটা দিব, যাতে এই জায়গা আবার ভাঁজ না পড়ে, খেয়াল রাখতে হবে। এটা এরকম থাকবে। এরপরে সুন্দর করে এইভাবে পেঁচিয়ে দিতে। আমাদের এই কাস্টমার ইন্ডিয়া প্যাসকেট সহ জোড়া দেওয়া হয়ে গেল। এখন এটা ভাঁজ খাবে না, আর এইটা এইভাবে দিলে ভাঁজ খেয়ে ফ্যান্ড হয়ে যেত, হয়ে যেত, ভেঙে যেত, আর কাস্টমার এটাই করত। এখন আরেকটা মজার ব্যাপার হয়েছে, এই 3 মিটার প্যাসকোটটি যদি আমরা এইভাবে রাখি, অনেক সময় কাস্টমার অনেক কিছু রাখে করে, এই জন্য আমরা কি করব,
এইভাবে একটু ভাঁজ দিয়ে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে এইভাবে স্টিপ দিয়ে এইভাবে রেখে দেব। এই হয়ে গেল।